হাই ফ্রেন্ডস, আমি মিমু। আজকে আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার আলোচনা করার বিষয়বস্তু হলো একটা ভালো ভিডিও কোয়ালিটি বানাতে গেলে কি কি লাগে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। ভালো কোয়ালিটির ভিডিও বানাতে গেলে দুটো জিনিস লাগে। একটা হলো ভালো ক্যামেরা, সেটা ডিএসএলআরও হতে পারে, সেটা ভালো স্মার্টফোনও হতে পারে। আর সেকেন্ড যেটা লাগে, ভালো অডিও কোয়ালিটির জন্য মিনি মাইকের দরকার। আমি এখন যেই মাইকের সম্বন্ধে আলোচনা করব সেটা হলো বোয়া মাইক মিনি হতে পারে, কিন্তু তার সাউন্ড কোয়ালিটি অনেক হাই। তার আগে আপনাদের দেখাবো যে মাইক ছাড়া কীরকম ভয়েসটা লাগে। তো আপনারা দেখুন মাইক ছাড়া কীরকম ভয়েসটা লাগে। এখন যে আমি কথাটা বলছি সেটা মাইক ছাড়া কথা বলছি। আগের যে কথাটা বলছিলাম সেটা মাইক দিয়ে কথা বলছিলাম। আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে মাইক ছাড়া কথা বলছি সেখানে ভয়েসটা কিরকম আসছে। আগের যে কোয়ালিটিটা ছিল অনেক হাই কোয়ালিটি ছিল। এখন যে কথা বলছি দেখুন যে সাউন্ড কোয়ালিটিটা অত হাই না। এখন যে আমি কথা বলছি সেটা মিনি মাইকের দ্বারাই কথা বলছি। এই মিনি মাইকের কোম্পানির নাম হলো বোয়া মাইক। এই বোয়া মাইকের সাউন্ড কোয়ালিটি খুবই হাই, সেটা আপনারা নিজেরাই বুঝতে পারছেন। তো আমি আর কথা বেশি না বাড়িয়ে এই বোয়া মাইকের আনবক্সিং করতে যাচ্ছি। তো চলুন। এই বোয়া মাইক্রোফোনটা আনবক্সিং করার আগে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো যারা ব্লগার, ইউটিউবার, তারা যদি এই বোয়া মাইকটা ইউজ করেন তারা খুবই বেনিফিটেড হবেন। কারণ এই বোয়া মাইকের সাউন্ড কোয়ালিটিটা খুবই হাই এবং নয়েজলেস ভয়েস দেবে। যখন কেউ ব্লগ করবেন বা নতুন নতুন ইউটিউবে ভিডিও বানাবেন তখন যে সে সাউন্ডটা খুব ক্লিয়ার দেবে। এটা হলো বোয়া মাইক্রোফোন। এটার মডেল নাম্বার হলো M1। এটা সুপার সাউন্ড ফর প্রেজেন্টেশন অ্যান্ড ভিডিও রেকর্ডিং, মানে খুবই ভালো সাউন্ড দেবে যখন আপনি ভিডিও রেকর্ডিং করবেন তখন। এটা আপনি কম্পিউটার, ল্যাপটপ, স্মার্টফোন সবকিছুর সঙ্গে কানেক্ট করতে পারবেন, ট্যাবের সঙ্গেও কানেক্ট করতে পারবেন। আমি এটা এখন আনবক্সিং করতে চলেছি, এই বোয়া মাইক্রোফোনটা। দেখা যাক এর মধ্যে কি কি অ্যাক্সেসরিজ আছে। একটা ছোট্ট ব্যাগ আছে, ব্যাগের উপরে লেখাও আছে বোয়া। এখানে একটা কানেক্টর আছে পিসির সঙ্গে কানেক্ট করার জন্য। ছোট্ট পপ ফিল্টার আছে, একটা ব্যাটারি আছে। এই যে আমাদের ছোট্ট মাইক্রোফোন, খুবই মিনি, দেখুন খুবই মিনি। আর এটা ক্লিপ, এটা আপনি শার্টের সঙ্গে লাগাতে পারবেন। এই ক্লিপটা আমি অলরেডি লাগিয়ে ফেলেছি, এটা আলাদা করেই থাকে। তার প্রচুর লেন্থ আছে, প্রচুর, দেখুন দেখতেই পাচ্ছেন প্রচুর তার দিয়েছে। আপনি অনেক দূরের থেকেও সুন্দরভাবে ব্লগিং করতে পারবেন। এখানে একটা বিষয় জানার আছে, এখানে দেখুন লেখা আছে ক্যামেরা আর স্মার্টফোন। যখন আপনি ডিএসএলআর ক্যামেরা ইউজ করবেন তখন আপনাকে ক্যামেরার দিকে মুখটা দিতে হবে, আর যখন স্মার্টফোন ইউজ করবেন তখন স্মার্টফোনের দিকে। ক্যামেরা ইউজ করার সময়, মানে ডিএসএলআর ক্যামেরা ইউজ করার সময় আপনাকে এখানে ব্যাটারি ভরতে হবে। এই ছোট্ট ব্যাটারিটা এখানে দিতে হবে। কিন্তু যখন আপনি স্মার্টফোন ইউজ করবেন তখন এই ব্যাটারিটা না দিলেও হবে, এই ব্যাটারিটার কোনো প্রয়োজন নেই, ব্যাটারি ছাড়াই এটা কানেক্ট হয়ে যাবে। কিন্তু ক্যামেরার সময় কিন্তু ব্যাটারি ছাড়া কানেক্ট হবে না, ক্যামেরার ক্ষেত্রে কিন্তু ব্যাটারিটা লাগবেই। এটা ওয়ারেন্টি কার্ড দিয়েছে।
এটা বোয়ার গাইড বুক। আপনি যদি এই গাইড বুকটা ভালো করে পড়েন তাহলে এই মাইক্রোফোনের সম্বন্ধে ডিটেলসে জানতে পারবেন। এটা সিলিকা জেল আছে যাতে মাইক্রোফোনটা নষ্ট না হয় পোকামাকড় থেকে, তার জন্য এটা দেওয়া হয়েছে। মানে এই সিলিকা জেলটা পোকামাকড়ের হাত থেকে মাইক্রোফোনটাকে রক্ষা করবে। তো আমি মোটামুটি সব কিছুই বলে দিয়েছি। তারপরে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মাইকটা পারচেস করতে চান তাহলে আমার ডেসক্রিপশান বক্সে এর লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা দেখতে পারেন। আপনারা অনলাইনেও কিনতে পারেন, আবার অফলাইনেও কিনতে পারেন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে বা আপনারা যদি উপকৃত হন তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে।